আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আল্লাহর রহমতে ভাই ভালোই চলতেছে। তো প্রবাসী মিনারুল ভাই, জি সবাই তো প্রায় ইউটিউবে আপনাকে চেনে, নতুন কিছু দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানা একটু। আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরের বাজারের পাশে আমার বাসা ভাই। তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাই? তিনটা গাভী দেখাবো ভাই। তিনটা গাভী? জি। আর গাভীগুলা ভাই যেগুলা ভাই আমি কিনা দামে কিনছি ভাই, কিনা দামে গাভীগুলা বলবো। আজকে দর্শকদের একটা স্পেশাল অফার থাকবে, সেটা হচ্ছে কিনা দামে গাভী বিক্রি হবে। কিনা দামে বিক্রি করবো না বড় ভাই, কিনা দামে বলবো। দর্শক বলে দেন, দর্শকদের দর্শক যা দেয় ওই আলহামদুলিল্লাহ খুশি ভাই আমি। জি জি ভাই। তো তিনটাই দুধের গাভী? জি তিনটাই দুধের গাভী ভাই। দুধের রেঞ্জটা কেমন থাকবে ভাই? ভাই আমার কাছে তিনটাই ভাই 18 থেকে ভাই 25 লিটার। 18 থেকে 25? জি ভাই। আর দর্শক দুই বেলা এসে দহন করে বুঝে পাবে? জি ভাই, দুবেলা এসে দহন করে বুঝে শুনে নিতে পারবে ভাই। নিতে পারবে? জি ভাই। আচ্ছা ভাই, তো কথা বলবো না, গরুগুলো দর্শকদের দেখাই। চলেন দেখাই। মিনারুল ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো কিউট গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান জাতে। বয়সটা? 4 দাঁত ভাই। 4 দাঁত? জি। সেকেন্ড টাইম বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই। সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা ভাই। সাথে বকনা বাচ্চা। দেখেন ভাই বাচ্চাটা দেখেন, গর্ব কি দেখেন। মাশাআল্লাহ, বাচ্চাটা পাইছে দেখেন। অনেক পার্সেন্টের একটা বাচ্চা হইছে। একদম পার্সেন্টের ভাই, মাইজাত। মাশাআল্লাহ। দর্শকদের বাচ্চার বয়সটা কেমন ভাই? বাচ্চার বয়স কি ভাই আজকে 1 মাস ভাই। 1 মাস? তাহলে তো দুধ একবার ক্লিয়ার চলে একদম পরিপূর্ণ ভাই। যা এই বাচ্চার সাইজে যা দুধ তাই পাবে। জি ভাই। মাশাআল্লাহ। দর্শক দেন গাবিটা দেখেন কত উঁচা দেখেন, আর একদম হাসি গলা দেখেন একবারে। ঝোল কম্বল নাভি কি আছে? কিচ্ছু নাই ভাই, দেখেন নাভিও নাই? নাভিও নাই। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে যেটা থাকার কথা ফ্রিজিয়ান গরুতে, সেটি আল্লাহর রহমতে আছে। ওলানটা দেখাই ভাই। আচ্ছা ওলানটা দেখেন, দর্শকদের দেখেন দুধের ভ্যান পাইপগুলো দেখেন। 4 জায়গা আছে। কোন চিনি পেল? জি ভাই। দুধ পাচ্ছেন কেমন ভাই? ভাই আমি 25 এর গ্যারান্টি দেব ভাই। 25 এর গ্যারান্টি? 26-27 পাচ্ছি দুবেলা দিন। আর দর্শক বুঝাই দিতে হবে ইনশাআল্লাহ ভাই, বুঝাই দেব। আর দর্শক দুই বেলা এসে দুধ দহন করে বুঝে নেবে। জি ভাই। দেখেন কত জায়গা দেখেন ভাই, এখনো কত জায়গা দেখেন। পিছে থেকে একটু ওলান পালান দেখাবো। দেখেন পিছে থেকে ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। এত শান্তশিষ্ট ভাই, কোয়ালিটির একটা গাভী। এত শান্তশিষ্ট ভাই, একটা যে কেউ দহন করতে পারবে। যে পারবে, কেউ মা বোন সবাই দহন করতে পারবে। চাপাই দিবেন, এই পাশ থেকে একটু দেখাই। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে গাভীটা দুই সাইড থেকে দেখাই দিলাম দেখেন দর্শকদের। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা গাভী। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে আসে, দাম কেমন ভাই? ভাই দাম ভাই এটা আমি ভাই একদম কিনা দাম বলবো ভাই। যে দর্শক থেকে কিনা দাম বলবো, আমাকে যাতে 2-4-5 টাকা লাভ দিয়ে যে গাড়িটা নিতে পারে। লাভ দিয়ে নিবে তাই তো? জি ভাই। কেনা দাম আজকে বলে দিবেন? জি ভাই, দর্শকদের একটাই বলবো ভাই, কিনা দাম বলে দেব। আর কেনা দাম বললে তো হবে না, যেটা দর্শক গরু গাভীটা দেখে বুঝতে পারবে যেটা কেনা দাম কিনা। জি জি অবশ্যই ভাই বলবেন। জি ভাই। তো দামটা বলে দেন আমার দর্শকদের। ভাই এটা আমার ভাই কিনা দাম পড়ছে 2,25,000 টাকা। 2,25,000? জি ভাই। আর দিতে হবে কত আপনাকে? ভাই যে দর্শকের ভালো লাগে ভাই, যেটা দিয়ে আমাকে নিয়ে যেটা দিবে আপনার সাথে কথা বলে নিবে তাই তো? জি ভাই। দর্শক কেনা দাম বলে দিল আজকে মিনারুল ভাই। জি ভাই। 1,25,000। এমন ভাই কেউ বলবে না ভাই যে কিনা দামে ভাই 4,000-5,000 লাভ দিয়ে তার সাথে কথা বলে নিতে পারবেন। জি ভাই। বিশেষ করে দর্শকদের মাথাটা দেখেন ভাই, চমৎকার। অনেক দর্শকই বলে ভাই আপনারা গাভী দেখেন, গাভীর মাথা দেখেন না কেন? বিশেষ করে মাথাটা দেখেন। জি জি ভাই। তো এটা ছিল সিরিয়ালে 1 নাম্বার ভাই। জি ভাই। তো 1 নাম্বার গাভীটা আমরা সাইড করব ভাই। দ্বিতীয় নাম্বার গাভীটা দর্শকদের একটু দেখাই। চলেন। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই, আর একটা ডাবল বডি চমৎকার একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি ভাই। বয়স কয় দাঁত ভাই? ভাই এখনো দাঁত হয় নাই, অদাঁত। অদাঁত? জি ভাই। এটা এত বিগ সাইজের গাভী অদাঁত? জি ভাই। মাশাআল্লাহ। দর্শক দেখতে দর্শকদের গাভীটা দেখেন ভাই, চমৎকার কোয়ালিটির গাভী। দেখেন সাথে বাচ্চা আছে ভাই?
আছে ভাই বকনা বাচ্চা সাথে। সাথে বকনা বাচ্চা। জি। ওই যে ওখানে বকনা বাচ্চাটা। জি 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 ওটা বকনা বাচ্চা ভাই। এই বাচ্চাটা তাই তো ভাই? জি জি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাথে বকনা একটা সুন্দর বাচ্চা হইছে। এত শান্তশিষ্ট ভাই, দেখে দর্শকদের বিশেষ করে উলানটা দেখেন। যে কেউ দহন করতে পারবে। জি ভাই, যে কেউ দহন করতে পারবে। মাশাআল্লাহ অনেক শান্ত তো ভাই। জি ভাই। দুধ পাচ্ছেন কেমন? ভাই পাচ্ছি 23-24 পাচ্ছি ভাই, আমি 22 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। 23-24% 22 এর গ্যারান্টি সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ। জি ভাই। যে কেউ দহন করতে পারবে। যে কেউ ভাই দহন করতে পারবে। যদি কোনো দর্শক বলে যে আমি মহিলা নিয়ে আসি আমি দহন করে নেব, ইনশাআল্লাহ ভাই নিবে ভাই। সে সুযোগও আছে। যে সেই সুযোগও আছে ভাই। দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন দেখেন থেকে চমৎকার। দর্শকদের উলান পালানটা দেখেন বিশেষ করে। মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আছে। এই পাশ থেকে এই পাশটাও দেখান দর্শকদের। সাপটা দেখাই দিই, এই পাশ থেকে সেম সাপ। জি। আর দেখেন দর্শকদের দেখেন ভাই, দেন চাপটা এত সল পাতলা, অনেক পাতলা। জি একদম কাগজ। জি ভাই। মাশাআল্লাহ পাশ থেকে দেখাই দিই। দাঁতের গাভী ভাই দেখেন, দ্বিতীয় বিনে ভাই অনেক বড় হবে ভাই। আর বিশেষ করে মাথাটা দেখেন ভাই, দ্বিতীয় বেন তৃতীয় বেন এই গাভীটার অবস্থা অনেক বড়, অনেক বিগ সাইজের গাভী। বিগ সাইজের ভাই। মাশাআল্লাহ মাথাটা দেখেন। দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই? ভাই আমার কেনা দাম পড়েছে 1,90,000 টাকা ভাই। 1,90,000 কেনা দাম। জি ভাই। এরপরে দর্শক কথা বলে আমার সাথে নিতে পারবে ভাই। মিনাল ভাই আজকে কেনা দামে গাভী দিল, সচরাচর এমন খুবই কম করে। এমন খামারে ভাই কেউ দিবে না ভাই। আজকে আপনাদের জন্য ভাই একটা সুযোগ করে দিল। এরপর যদি গাভী না ক্রয় করতে পারেন সেটা আপনারা বুঝবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে এটা সাইড করে দিই ভাই। এটা ছিল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। চলেন ভাই। সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আরেকটা কিউট গাভী দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা কি জাতের একটু বলবেন? হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। বয়স কয় দাঁত ভাই? ভাই 2 দাঁত। মাত্র 2 দাঁত। জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। ফার্স্ট বাচ্চা দিয়েছে, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে। জি ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন ভাই এত শান্তশিষ্ট গাভী ভাই, একটা পাও ওঠাবে না। দেখেন বিশেষ করে দর্শকদের উলানটা দেখেন, অনেক শান্ত স্বভাবের। জি ভাই। দুধের ভ্যান পাইপ গুলো দেখেন ভাই, দুধের ভ্যান পাইপও ভাসি আছে দেখেন ভাই। মাশাআল্লাহ দেখেন নিচে থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন। চমৎকার ওলান পালান। দুধ পাচ্ছেন কেমন ভাই? ভাই দোবেলাতে ভাই 17-18 লিটার পাচ্ছি ভাই। 17-18? জি। গ্যারান্টি? গ্যারান্টি ভাই 17 লিটার সারা বাংলাদেশ ভাই। সারা বাংলাদেশ 17 এর গ্যারান্টি দিবেন? জি ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার। দেখেন চামড়াগুলো এত পাতলা সরপে একবারে, অনেক সফট। জি জি জি। দেখেন সাথে বাচ্চা আছে ভাই? আছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই। সাথে বাচ্চাটা একটু দেখাই দিই। দেখেন বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। জি। বাচ্চাটা তো পার্সেন্টের জি বাচ্চা? পার্সেন্টের বাচ্চা ভাই। মাশাআল্লাহ দর্শক এই পাশ থেকে একটু গাভীটা দেখাই দিই। চমৎকার কোয়ালিটির একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই? আমি তো বলেই দিয়েছি আজকে ভাই, মানে কেনা দাম বলবো। কেনা দাম বলে গাভী বিক্রি? জি ভাই। এটাকে বলে দেন আমার দর্শকদের। ভাই এটা 1,75,000 টাকা আমার কিনা ভাই। 1,75,000 কেনা। জি। এরপরে যা দর্শক দিবে আপনার সাথে আলোচনা করে দিবে ভাই। দর্শক দেখতে পেলেন গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত শান্তশিষ্ট ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই। যে কেউ দহন করতে পারবে। জি ভাই। আমার মনে হয় ভাই পাবনা জেলা ভাই কেমন ভাই দাম বলবে না ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী। মাজাটা একটু দেখাই। দেখেন দর্শকদের মাজাটা দেখান, সুন্দর একটা মাজা মাশাআল্লাহ। এবাস থেকে দেখতে পাচ্ছেন গাভীটা দেন, প্রিন্ট কি সুন্দর দেখেন, এত পার্সেন্টের প্রিন্ট। জি জি ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড, তৃতীয় নাম্বার ভাই এটা। তৃতীয় নাম্বারটা সাইড করে দিবে, চতুর্থ নাম্বারটা দেখাই। শেষ না ভাই, সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিবে। আজকে থেকে পর্যন্ত। জি ভাই আজকে এই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাই। বেশ কিছু গাভী দেখলেন, এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই? স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার ভাই যোগাযোগ করে নিতে পারবে। স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে? জি ভাই। টাকা পয়সা লেনদেন কিভাবে করবেন ভাই? টাকা পয়সা ভাই গরু পছন্দ হলে দাম দর করে বাইনা পাট্টা দিয়ে আসা লাগবে ভাই। আসে ভাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে। আর আমার দর্শক চাইলে এসে দেখে শুনে নিতে পারবে? আলহামদুলিল্লাহ ভাই, সবচেয়ে খারাপ সরজমিনে এসে নেওয়াটাই বেস্ট। তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলে শেষ করতে ভাই, দর্শকদের উদ্দেশ্যে ভাই কি বলবো ভাই, এখন ভাই প্রতারণার ফাঁদ বেশি হয়ে গেছে ভাই বাংলাদেশে। সেটা সম্পর্কে একটু বলবেন ভাই? ওটা সম্পর্কে ভাই বলবো যে দর্শকই নেই, সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়াটাই ভাই বেস্ট। নিলে ভাই প্রতারণার মধ্যে পড়বে না ভাই। সেটাই ভাই। জি। তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।